তারপরে লক্ষীন্দরের জীবনদান দেওয়া হবে। তাই আপনারা আগে আসুন, এসে মৃত এর উপরে কিছু চাল পয়সা দান করে যান। আজ দানের ঘরে দানিয়া, উমা মানের ঘরে মানি, কিছু পয়সা দান করিবে, বেউলার স্বামী বাঁচাবার তারে। দানের ঘরে দানিয়া, মানের ঘরে মানি, কিছু পয়সা দান করিবে, বেউলার স্বামী রে বাঁচাইবে। দানের ঘরে দানি, মানের ঘরে মানি, কিছু পয়সা দান করিবে, এই কামনা করি। এসো এসো নায়েক বাবু, এসো তারা করে তারা করে, এসে বাবু দান করে যাব। মন চায় আমার মা, আছো বসে দান করে যা, দান করে গেলে মানো বিফলে যাবে। দানের ঘরে দানি, মানের ঘরে মানি, কিছু পয়সা দান করিবে, এই কামনা করো। আমার মায়ের আশা বসে আছো দান করে যাবে, আর আগমা দিল দেখো দিল দশ টাকা। মনো সায় আমার মা, ও দয়া আমার মা, মনো সায় আমার মা, ও দয়া আমার মা। মায়ের আশা মহাদানি দিল দশটি টাকা, দশটি টাকা কুড়িটি টাকা দিল পাঁচটি টাকা। মঙ্গল করবেন মা মনসা, আদের মঙ্গল করবেন মা মনসা, আদের মঙ্গল করবেন মা মনসা, আদের মঙ্গল করবেন মা মনসা। আর কোথায় আছো কমিটি দাদারা, এসো তারা করে তারা করে, এসে দাদারা দান করে যাবে। মনসা আমার মা, পদায় আমার মা, মনসা আমার মা, আমার মা। এসো এসো কমিটি দাদারা, এসো তারা করে তারা করে, এসে দাদারা দান করে যাবে। মনসায় আমার মা, পদায় আমার মা, মনসায় আমার মা, পদায় আমার মা। আমার মায়ের কাছে আমরা সবাই এই প্রার্থনা করি, অপদে বিপদে মা গো রক্ষা করো তুমি। মঙ্গল করবেন মা মনসা, আদের মঙ্গল করবেন মা মনসা, আদের মঙ্গল করবেন মা মনসা, আদের মঙ্গল করবেন মা মনসা। আরে দাদারা সব দাঁড়িয়ে ভাবে, এসো তারা কোরে মায়ের নামে দান করিলে বিফলে যাবে না। মনসায় আমার মা, পদায় আমার মা, মনসায় আমার মা, পদায় আমার মা। আর সন্তু বাবু কোথায় গেল, এসে তারা করে তারা করে, এসে বাবু দান করে যাবে। মনসায় আমার মা, পদায় আমার মা, মনসায় আমার মা, পদায় আমার মা। আর কে আছো গো মহাদানি, গানের ওই আসরে এসো এসো ও গো দানি, বিদায়ের কালে। মঙ্গল করবেন মা মনসা, তাদের মঙ্গল করবেন মা মনসা, মঙ্গল করবেন মা মনসা, তাদের মঙ্গল করবেন মা মনসা। আরে নামে জানি না ডাকবো কেমনে, এসো তারা করে তারা করে, এসে দাদারা দান করে যাবে। মনসায় আমার মা, পদায় আমার মা, মনসায় আমার মা, পদায় আমার মা।
আপনারা যদি কেউ দান করতে চান দান করে যাবেন। আর প্রত্যেক মায়েদের বলছি, যে সমস্ত মায়েরা বসে আছেন, প্রত্যেকের মাথার চুল অবশ্যই খুলে দেবেন, প্রত্যেকে উলু ধ্বনি করবেন, সংকেত ধ্বনি দেবেন। সর্বাঙ্গে শান্তি বাড়ি ছিটি আমার শীতল করে দে মা। আই গোয়া উমা লক্ষ্মীন্দরে রঙ্গের বিষ্মা, মা মন সাজারায়। আই গোয়া লক্ষ্মীন্দরে রঙ্গের বিষ্মা, আরে মস্তক হইতে বিস্তখন গল কণ্ঠে আয়বি। আয় গোয়া গল কণ্ঠে হইতে অবিশ ভক্ত তালে আয়বি। আয় গোয়া উমা ভক্ত তালে হইতে অবিশ না বিস্তালে যায়বি। আয় গোয়া আরে না বিস্তলে হইতে অবি ও মরেতে যায় অবি। আয় গোয়া তোমা কোমর হইতে বিস্তা করে উড়ুয়েছে যায় অবি। আয় গোয়া আরে উড়ু হইতে বিস্তা কোন ঘায়ের মুখে যায় অবি। আয় গোয়া আরে ঘায়ের মুখে গিয়ে অবি চড়া না করে অবি। আয় গোয়া আরে চোম দিয়া মা মন সাবি তুলে নেয় অবি। আয় গোয়া ওরে মা বেউলা তোর স্বামী বাঁচবে না, হাঁটুর মালাইচাকে আমি খুঁজে পাচ্ছি না মা। গাছ বড় করে গাছ কেটে গাছ পচিয়ে সুতো তুলে জাল বুনে যাও নদী হতে বুয়াল ধরে নিয়ে এসো। বেশ মা। ওরে হাল জুড়ে দেনারে ভাই, হাল জুড়ে দেনারে, হাল জোড়া হলো মালু ভাই রে, হাল জোড়া হলো রে ভাই, জমি চাষা হলো রে, জমি চাষা হলো মালু ভাই রে, দানা ফেলা হলো রে ভাই, দানা ফেলা হলো রে, দানা ফেলা হলো মালু ভাই রে, দানা ফেলে দিয়ে তারা কাজ বাহির হলো রে, কাজ বাহির হলো মালু ভাই রে, কাজ বড় হলো রে ভাই, কাজ বড় হলো রে, কাজ বড় হলো মালু ভাই রে, কাজ কেটে নেনারে ভাই, কাজ জাল নিয়ে চলে গেল নদীর ওই ঘাটে রে, নদীর ঘাটে গিয়ে তারা জালে ফেলে দুই ভাই, এক খেপি দুই খেপি তিন খেপ ফেলে রে, তিন খেপের মাথায় রাগ পুয়াল ওঠে, রাগ পুয়াল নিয়ে আসে দেব সবার মাঝে রে, দেব সবার মাঝে রো তারা ভাই রে। বেউলা বোয়াল মাছের পেটটি স্বর্ণবটি দিয়ে চিরেট করে ফেলো, হাঁটুর মালাই চাকি বের করে নিয়ে সোনার সুতো দিয়ে পেট সেলাই করে বোয়াল মাছটা ছেড়ে দিয়ে এসো। মা গো বোয়ালকে ছেড়ে দিতে যাচ্ছি, বোয়ালে যেতে চাইছে না। কেন যাচ্ছে না জানো পুত্র? কেন মা? ও ভাবছে যে আমার একার পেট সেলাই আছে, ওর জাত ভাই যা আছে সবাই নিন্দা করবে দেখলে, তাই আজ থেকে আমি প্রাণ ভরে অভিশাপ দান করলাম, নদীতে যত বোয়াল থাকবে প্রত্যেকে পেট সেলাই থাকবে। মা বোয়াল কেমন চলে গেল দেখো। ওরে মা বেহুলা বলো মা, শান্তি বাড়ি ছিটিয়ে দে। আজ বিষোনা মায় বিষোনা মায়, ও মা দেবী বিষোদি গা, বিষোনা মায় বিষোনা মায় দেবী বিষোহরি গা, দেবী বিষোদি গা।
বিশ্বনামায় বিশ্বনামায় দেবী বিশ্বহরি গো হাটুর মালাই চাকি না গো জোড়া দিয়ে দিল গো হাটুর মালাই চাকি মা জোড়া দিয়ে দিল গো জমি দিয়া মা মনসা বিজে তুলে নিল গো বিশ্বনামায় বিশ্বনামায় দেবী বিশ্বহরি গো বিশ্বনামায় বিশ্বনামায় দেবী বিশ্বহরি গো অল্লগিনি বিশ দেখো নামে দিকে দিকে গো অল্লগিনি বিশ দেখো নামে দিকে দিকে গো অল্লগিনি বিশ দেখো মা নামে বিশ্বনামায় বিশ্বনামায় দেবী বিশ্বহরি গো বিশ্বনামায় বিশ্বনামায় দেবী বিশ্বহরি গো চৌমি দিয়া মা মনসা তুলে নিল গো চৌমি দিয়া মা মনসা তুলে নিল গো লক্ষিন্দরীর সর্বের বিষ কেমন শোষণ হয়ে বিশ্বনামায় বিশ্বনামায় দেবী বিশ্বহরি গো বিশ্বনামায় বিশ্বনামায় দেবী বিশ্বহরি গো পাশ মোড়া দিল লাখাই দেব সাবানে মাঝে গো পাশ মোড়া দিল লাখাই দেব সাবানে মাঝে গো আরে পাছি আয়ু টিভি লাখাই মায়ের কোলে তে গো বিশ্বনামায় বিশ্বনামায় দেবী বিশ্বহরি গো বিশ্বনামায় বিশ্বনামায় দেবী বিশ্বহরি গো আর পাশ মোড়া দিল লাখাই মায়ের কোলে তে গো পাশ মোড়া দিল লাখাই মায়ের কোলে তে গো আরে লক্ষ্মীদার বেঁচে উঠিল দেব সাবার মাঝে গো বিশ্বনামায় বিশ্বনামায় দেবী বিশ্বহরি গো বিশ্বনামায় বিশ্বনামায় দেবী বিশ্বহরি গো তাই দেখে দেবতা কন করে পুষ্প বৃষ্টি গো তাই দেখে দেবতা কন করে পুষ্প বৃষ্টি গো শঙ্খ বাজাও না মোর বাসি করো ফুল ধ্বনি গো বিশ্বনামায় বিশ্বনামায় দেবী বিশ্বহরি গো বিশ্বনামায় বিশ্বনামায় দেবী বিশ্বহরি গো লক্ষ্মীর জীবন পেল দেব সাবার মাঝে গো লক্ষ্মীর জীবন পেল দেব সাবার মাঝে গো মায়ের নামে সবাই মিলে হরি হরি বল গো বিশ্বনামায় বিশ্বনামায় দেবী বিশ্বহরি গো বিশ্বনামায় বিশ্বনামায় দেবী বিশ্বহরি গো আর বাই নাচি গায় ওঝা কান্ডারি ভান্ডারি শ্বশুরের সপ্ত ডিঙ্গার পরিবর্তে চৌদ্দ ডিঙ্গা ফেরত দিলাম ধন রত্ন পরিপূর্ণ করে দিলাম ছয়টি ভাসুরকে পুনরায় ফেরত দিয়ে দিলাম কালীজমের কাছে রেখেছিলাম তোর শ্বশুরের যা কিছু আমি ক্ষতি করেছি সব পূরণ করে দিলাম মা ছয় মাসের রাস্তা তিন দিনে অতিক্রম করতে পারবি সেই ব্যবস্থা করে দিলাম যা মনের আনন্দে যা চম্পকনগরী গিয়ে মঙ্গল প্রদীপ জ্বালিয়ে মায়ের পূজার আয়োজন কর তোরা আগে আগে চল চললাম তোদের পশ্চাতে তুমি আমাদের প্রাণ ভরে আশীর্বাদ করো এখান থেকে ফিরে গিয়ে আমার পিতার হাত থেকে তোমার ভক্তি জবা আলাদা করে দিতে পারি প্রাণ ভরে আশীর্বাদ করি তোদের তোদের মনস্কামনা পূর্ণ হোক তোরা খুব সুখী হও সুখী হও সুখী হও তোমাদের আজকে ফিরে যাবো তা কেমন বেশি যাবো জানো তো আমরা কেমন বেশি যোগ জগনের বেশ ধরে লক্ষ্মীর বেজনে বিক্রয় করতে করতে যাবো তোমাদের রাজ্যে ও তোরা কেন বিল আমার লক্ষ্মীর বেজনে তোরা কেন বিল আমার লক্ষ্মীর বেজনে তোরা কেন বিল আমার এই বেজনে নিতে হলে অঞ্চল পাতে
হইতে হয় গোটরা কেনি বিলো আমার লক্ষীর বেজনি তোরা কেনি বিলো আমার কেনি বিলো আয় মায়েরা সময় বয়ে যায় গোটরা কেনি বিলো আমার লক্ষীর বেজনি তোরা কেনি বিলো আমার এই বেজনি নিতে হলে মূল্য দিতে হয় গোটরা কেনি বিলো আমার লক্ষীর বেজনি তোরা কেনি বিলো আমার এই বেজনি নিতে হলে অঞ্চল পাতে হয় গোটরা কেনি বিলো আমার লক্ষীর বেজনি তোরা কেনি বিলো অমন ভাবে দাঁড়িয়ে আছ আমি তো মাসে হারিয়ে যাও বধু মাতা পিতা বধু মাতা লক্ষী তোরা সব ফিরে এসেছিস বাবা হ্যাঁ পিতা তবে অথুরে দাঁড়িয়ে আছিস কেন লক্ষী একবার পিতা পিতা বলে আজ আমার মুখটা ভরিয়ে দে লক্ষী ছমাস ছদিন অপেক্ষা করে আছি তোর মুখে পিতা ডাক শোনার জন্য একবারে পিতা পিতা বলে ডাক লক্ষী পিতা তোমার বক্ষ মাঝে ঝাঁপিয়ে পড়ার আগে আমার একটি কথা আছে বলে বধু মাতা কি ব্যাপার কথা একবার আমার মায়ের চরণে তোমায় অঞ্জলি দিতে হবে বধু মাতা যে হাতে পুজো যাবে দেব শুলা পানেন সে হাতে আমি পুজিতে পারবো না ও চাগে মুড়ি কর পিতা তোমার এই অহংকারে পুরো হয়েছে সোনার রাজ্য সরকার আর সর্বহারা কে দেব যে তুমি হলো অহংকারী সহদর পিতা থাকো তোমার অভিজাত অহংকার নিয়ে আমি আমার স্বামীকে নিয়ে ছয়টি ভাষণকে নিয়ে ফিরে যাবো সেই দেশ সমাজে না বুঝি মাতা আজ আমি ছমাস ছদিনের পরে তোমাদের ফিরে পেয়েছি বুঝি মাতা আমি তোমাদের হারাতে পারবো না বুঝি মাতা আজ আমি তোমাদের ভালোবাসার কাছে মাথা নত করলাম তবে একটু কথা বধু মাতা আমি এই ডন হস্তে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিতে পারবো না আমি মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেব এই বাম হস্তে বধু মাতা বেশ পিতা আমার মাকে আমি জিজ্ঞাসা করেই দেখছি ও গো জননী আমার আমার পিতা ডান হস্তে তোমায় পূজা দিতে পারবে না মা তোমার বাম হস্তে পূজা দেবে তুমি কি পূজা নিতে রাজি আছো মা ওরে মা বেহুলা ডান হস্ত কার আর বাম হস্ত কার আমি বড় পূজায় কাঙালে মা আমি বাম হস্তে পূজা নিতে রাজি আছি মা পিতা গো তবে একটি কথা তো শ্বশুরের হাতে যে হেমতালে কাষ্ঠ আছে ওই কাষ্ঠখানা দেখলে আমার ভীষণ ভয় মা ওই কাষ্ঠখানা আদুরে নিক্ষেপ করতে বল বেশ মা ও গো পিতা আমার মা চায় পূজা তুমি যে হস্তে পূজা দেবি মা সেই হস্তে পূজা নেবে আমার মায়ের একটি শর্ত আছে শর্ত আছে তোমার কাছে আছে মাতা চন্ডিত হেমতাল কাষ্ঠ ওই হেমতাল কাষ্ঠ দেখলে মায়ের প্রাণে বড় ভয় ওই হেমতাল কাষ্ঠ চিরদিনের মতো দূরে নিক্ষেপ করতে হবে তোমার জড়ি বছর মাতা জড়ি হেমতাল দেখে বড় ভয় একদিন এসেছিল আমার কাছে পুষ্পাঞ্জলি নিতে দিনই তাকে পুষ্পাঞ্জলি পুষ্পাঞ্জলি বিনিময় দিয়েছে হেমতালের আঘাত তাই হেমতাল দেখে বড় ভয় মায়ের ঘর স্থাপন করার আগে আমার হাতের হেমতাল আমি করিলাম দূরে নিক্ষেপ বেশ পিতা তাই চলে সবাই মিলে মায়ের পূজার আয়োজন করি চলো বধু মাতা Thank you.
आमी दुचोग भरे भुवन देखी मायर देखा पाई ना मायर देखा पाई ना आमी दुचोग भरे भुवन देखी मायर देखा पाए ना मायर देखा पाए ना आमी हजार गान तुगे सुना मायर गान तो गाई ना दुचो भोरी भुवन देखी देखा पाई ना देखा पाई ना तू चोग भोरे भुवन देखी मायर देखा पाई ना मायर देखा पाई ना आमी हजार गान तो गे सुनाई हजार गान तो गे सुनाई मायर गान तो गाई ना तू चोग भोरे भुवन देखी देखा पाई ना मायर देखा पाई ना मायर देखा पाई ना देखा पाई ना मार पति मार माटी आमी जानी ना तो कत दामी मार पति मार माटी आमी जानी ना से कत दामी जार चेतो नामी चिंतिता की चाही ना तू चोग भरे भुवन देखे मायर देखा पाई ना देखा पाए ना आमी हजार गान तो गे सुनाई हजार गान तो गे सुनाई मायर गान तो गाए ना आमी तो चोग भरे भुवन देखी देखा पाए आमी एई पृथिवीर माटी निये करी अनेक जत्न ফসল ফলাই ফুল যে ফুটাই পাই যে মানি রত্ন করি অনেক যত্ন পৃথিবীর মাটি নিয়ে করি অনেক যত্ন ফসল ফলাই ফুল যে ফুটাই পাই যে মানিক রত্ন করি অনেক যত্ন শুধু এই পৃথিবীর মাটি আমি পৃথিবীর মাটি আমি জানি না তো কত দামি এই পৃথিবীর মাটি আমি জানি না তো কত দামি জানছে তো না যে তো দামি Yeah.
নেকদাবর উদ্দেশ্য বলছে, মায়ের পূজা জোগাড় করা হয়েছে, আপনার সব আসনের মধ্যে আসুন, মায়ের পুষ্পাঞ্জলি দেবেন। জয় প্রভু শঙ্কর, জয় প্রভু, জয় প্রভু শঙ্কর। হ্যালো হ্যালো ওম সর্বমঙ্গল মঙ্গলে শ্রী সর্বার্থ সাধুকে করুণ স্তম্ভকে গৌরী নারায়ণ নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শ্রী সর্বার্থ সাধুকে করুণ স্তম্ভকে গৌরী নারায়ণ নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শ্রী সর্বার্থ সাধুকে করুণ স্তম্ভকে গৌরী নারায়ণ নমস্তুতে। ओम वक्तातम सर्वशस्त्रनेव मंत्रनेव साधुनस्तोय प्रणोतस्मय नित्यानंद नमो नमः। ओम वक्तातम सर्वशस्त्रनेव मंत्रनेव साधुनस्तोय प्रणोतस्मय नित्यानंद नमो नमः। ओम जवाकोशवाय शंकरशिवाय महारोचे ध्यानतारि सर्वपापोन प्रणामित दिवाकरम। ओम जवाकोशवाय शंकरशिवाय महारोचे ध्यानतारि सर्वपापोन प्रणामित दिवाकरम। या देवी सर्गभूतेषु मूर्तिरूपेषु संस्थिता नमो तस्यै नमो नमः। या देवी सर्गभूतेषु शान्तिरूपेषु संस्थिता नमो तस्यै नमो नमः। या देवी सर्गभूतेषु भक्तकालरूपेषु संस्थिता नमो तस्यै नमो नमः। या देवी सर्गभूतेषु मायारूपेषु संस्थिता नमो तस्यै नमो तस्यै नमो नमः। আজ আমি তোমার পূজার আয়োজন করেছি, তুমি ঘটে এসো। বাজল রে বাজল Oh,
पिता सर्ग पिता धर्म पिता ही परमंतव पितरी प्रतिमा पन्ने पियंत सर्वोदेवता जननी जन्म भविष्य सर्ग देवी गरीर से पिता सर्ग पिता धर्म पिता ही परमंतव पितरी प्रतिमा पन्ने पियंत सर्वोदेवता जननी जन्म भविष्य सर्ग देवी गरीर से पिता सर्ग पिता धर्म पिता ही परमंतव पितरी प्रतिमा पन्ने पियंत सर्वदेवता जनों ने जन्म भविष्य सरगाओ देवी गुरे रसे पुष्पनीय घर चले जाओ मगो और जब इधर वास्तापुन को तुम्हारे चरण पुष्पांजलि दी चुके अमर पूजा तुम्हें संतुष्ट हो चुका चंद्रधर बोलो बा होरे पुत्र आमी जे तोर पूजाय संतुष्ट होइछि बाबा मगो रोइलाम तोर मंदिरे ओगो जननी आमारे पूजा तुमि जे संतुष्ट होए थाको आमाके आशीर्वाद करो आमी जे आमार पुत्र पुत्रवधूके सुखी राज्य परिचालना करते पारिबा आशीर्वाद करि चाँद सकल मनोबांछा पूर्ण होक मगो आज आमी नतून नामे प्रतिष्ठा करते चाई तोके बाबा मगो सकल देव देवीर मस्तकेर उपरे थाकबे चाँद मा ताई आज थेके नतुन नाम दिलाम चाँदोआ मा चाँदोआ छाड़ा कोनो अनुष्ठान कोनो पूजा एई विश्व मा छाड़े होबे ना बाबा मगो ताई चंद्रधरेर आराग नाम थाक चाँदोआ मा पुत्र तोमार आशीर्वाद आमी मस्तके करिलाम धारण मगो आशीर्वाद करो मा आमारे मन बासना पूर्ण हये जाबे मा सब किछु पूर्ण होबे बाबा बोलो मा एकटि कथा बोली चा बोलो मा मा होये जदि सन्तानेर काछे किछु चाय मा सन्तान ना दिये कि थाकते पारे पुत्र मा गो ताई बोलछि आमी किछु पेते चाई बाबा ओ किछु नय रे एई कथा मे सन्तानेर काछे तोमार कि चाओयार आछे मा ओरे चा চাওয়ার তো অনেক কিছু আছে বাবা বলে জননী সবথেকে বড় জিনিস পেয়েছি আমি আমাকে পূজা করেছিস এই মর্তের বুকে আমি মা হয়েছি বাবা আর একটা জিনিস আমার বড়ই প্রয়োজন চাইলে আমার দিবি বাবা বলো মা তবে শুন চাঁদ যদি দিতে হয় কনিষ্ঠ পুত্র আর কনিষ্ঠ বধূ মাতাকে আমার হাতে তুলে দে মা এ কি বলছো জননী অন্য আদেশ করো গো জননী আমি নত শিরে করিব পালন পারিবনা পুত্র লক্ষিন্দর মা বেহুলাকে তোমার হাতে তুলে দিতে মা আরো ছয়টি পুত্র পুত্রবধূ আছে বলো জননী কার প্রয়োজন তোমার ওরে চাঁদ ওরা সামান্য কেউ নয় বাবা বাগো ওরা ছিল স্বর্গের উষার অনুরুদ্ধ ওরা নতনত্ব কি ছিল ওরা নিত্য গীত করছিল মহবাণ মেরে তাল ভঙ্গ করে নিয়েছে মর্ত ধামে মা একিতে পারবে না পূজার প্রচার হয়েছে মর্তধামে ওদের স্বর্গপুরে যাওয়ার সময় হলো বাবা ওই আদুরে তাকিয়ে দেখ চাঁদ স্বর্গধাম থেকে কেমন ভাবে একটু একটু করে পুষ্পরথ নেমে আসছে মর্তধাম বুকে ওই পুষ্পরথে করে বেহুলা লাকাই যাবে স্বর্গধামে ওদেরকে বিদায় দে পুত্র বলতে পারো জননী এক বিচার পুখ হতে কেমন করে সন্তানকে তুমি কেড়ে নেবে জননী কেউ করে দিতে পারে না হ্যাঁ পারে না সন্তানকে বিদায় দিতে জননী
দুঃখ করিস না বাবা, রইল তো বাকি ছয় পুত্র, ছয়টি বধুমাতা, তাদের নিয়ে রাজত্ব করছা। আজ থেকে আমি প্রাণ ভরে আশীর্বাদ করলাম, চম্পক নগর ফলে ফুলে ভরে উঠুক, আর কোনো বিপদ আসবে না বাবা, সুখে রাজত্ব করো। কনিষ্ঠ পুত্র আর কনিষ্ঠ বধুমাতাকে বিদায় দাও, ওরা যাবে ওই স্বর্গ ধামে। বেশ বাবা, তোমার মনের বাসনা পূর্ণ করার জন্য আজ আমি পুত্র লক্ষিন্দরকে মা বেহুলাকে তোমার হাতে তুলে দিলাম। এদের এই মর্তধাম পরিত্যাগ করে নিয়ে যাওয়া স্বর্গ পরে মাঝে আবার তুমি করো কে সেই নিত্য কে শুরু ব্য ওরে চাঁদ আশীর্বাদ করো বা, প্রাণ ভরে আশীর্বাদ করি। আজ মর্তের বুকে সবাই জানলো আজ থেকে চন্দ্রধর হয়ে গেল মাতৃ পূজারি চাঁদ সৌদাগর, মাতৃ পূজারি চাঁদ সৌদাগর, মাতৃ পূজারি চাঁদ সৌদাগর। শঙ্খ বাজাও উলু দাও, বেহুলা লাখায় যাবে স্বর্গে। উমা স্বর্গে গমন করে গো আমার বেহুলা আর লাখা স্বর্গে গমনে করে গো আমার বেহুলালখাই, স্বর্গে গমনে করে গো আমার বেহুলালখাই, স্বর্গে গমন করে গমনে করে গো আমার বেহুলা লখাই, স্বর্গে গমনে করে গো আমার বেহুলা লখাই, স্বর্গে গমন করে আমার বেহুলা লোকের দর, স্বর্গে গমন করে আমার বেহুলা লোকের দর। ও স্বর্গে গমন করে আমার বেহুলা লক্ষ্মী দর, স্বর্গে গমন করে গো আমার বেহুলা সমর্পণ হইল চাঁদ বদনে দুহাত তুলে, চাঁদ বদনে দুহাত তুলে হরি হরি বলো সবাই, হরি হরি বলো, স্বর্গে গমনে করে গো আমার বেহুলা লক্ষ্মী দর, স্বর্গে গমনে করে গো আমার বেহুলা। বলাই দাও একটু আসো আসো,
কেউ যদি থাকো বাতাসটা মাথায় নিতে হবে তো তোরাই হরিল লুটে নে নিতাই চাঁদর প্রেমের বাজারে তোরাই হরিল সবাই মিলে সবাই মিলে সবাই মিলে সবাই মিলে বাজারে এই হরি নুট লুটে নে নিতাই চাঁদর প্রেমের বাজারে তোরাই হরি নুট লুটে নে বিষ্ণু মহেশ্বর এরাই ভাবে নিরন্তর আবার ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এ যাই ভাবে নিরন্তর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল ঘুর নিতে
हरी हरी बोल हरी हरी बोल हरी हरी बोल हरी हरी बोल मनुषा नाम करे एक बार हरी हरी बोल सर्व देव देवी नाम करे एक बार हरी हरी बोल हरी दाओ दाओ छोड़ दो Ashit Sandosha, DJ Bapi, Dusha 1 number pole.